আসসালামু আলাইকুম, আমি শাখাওয়াত। আজকে কথা বলবো ডিডিসি সেন্সর এবং পয়েন্ট হার্ডওয়্যারের ব্যাপারে। এই ডিডিসি সেন্সর এবং পয়েন্ট হার্ডওয়্যার এগুলো এইচভিএসি সিস্টেমের, সেন্ট্রাল এয়ার কন্ডিশন সিস্টেমের আপনার অটোমোশন কন্ট্রোল অথবা বিএমএস সিস্টেমের জন্য ব্যবহার করা হয়। তো এই কন্ট্রোল ডিডিসি সেন্সরের যেগুলো আছে সেগুলোর মধ্যে টেম্পারেচার সেন্সর, তারপর হচ্ছে হিউমিডিটি সেন্সর, প্রেশার সেন্সর, কারেন্ট অ্যান্ড কিলোওয়াট সেন্সর, তারপর হচ্ছে ফ্লো সেন্সর, কন্ট্রোল ভালভ, ড্যাম্পার, তারপর হচ্ছে ড্যাম্পার অ্যাকচুয়েটর, স্মোক ডিটেক্টর, এয়ার ফ্লো মেজারিং স্টেশন। তো আমরা আজকে এই সেন্সরগুলো সম্পর্কে জানবো, এই হার্ডওয়্যার পয়েন্টগুলো সম্পর্কে জানবো। তো প্রথমে শুরু করি টেম্পারেচার সেন্সর দিয়ে। টেম্পারেচার সেন্সরের আপনারা দেখতে পাচ্ছেন টেম্পারেচার সেন্সরের মধ্যে নাম্বার ওয়ান যেটা আছে সেটা হচ্ছে বলছি যে অল টেম্পারেচার ডিভাইস শেল ইউজ প্রিসিশন থার্মিস্টরস accurate to ±1 degree Fahrenheit over a range of -30 degree to 230 degrees Fahrenheit. Space temperature sensor shall be accurate to ±5.5 degree Fahrenheit over a range 40 to 100 degree Fahrenheit. অ্যাকচুয়ালি এখানে বলছে যে আপনার থার্মোস্ট্যাট যদি হয় সেগুলোর ক্ষেত্রে আপনার -30 ডিগ্রি থেকে 230 ডিগ্রি পর্যন্ত হচ্ছে রেঞ্জ হবে। আর যদি আপনার স্পেস টেম্পারেচার সেন্সর হয় সেক্ষেত্রে আপনার একটা রেঞ্জ হবে হচ্ছে 40 ডিগ্রি ফারেনহাইট থেকে 100 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। নাম্বার 2, স্ট্যান্ডার্ড স্পেস সেন্সর শ্যাল বি available in an off-white enclosure for mounting on a standard electric box. আপনার স্ট্যান্ডার্ড স্পেস সেন্সর যেগুলো আছে সেগুলো হচ্ছে অ্যাভেলেবেল হতে হবে হোয়াইট ইনক্লোজারের সাথে, যেটা আপনার ইলেকট্রিক বক্সের স্ট্যান্ডার্ডের মাউন্টিং করা যায়। ওকে, নাম্বার 3 আমরা দেখি হচ্ছে ওয়ার ম্যানুয়াল ওভাররাইড আর রিকোয়ার্ড, যেখানে হচ্ছে আপনার ম্যানুয়াল ওভাররাইড প্রয়োজন হবে। The sensor housing shall feature both an optional sliding mechanism for adjusting the space temperature set point. এখানে বলছে যে আপনার যে সেন্সর হাউজিং shall feature both an optional sliding mechanism adjusting the space temperature set point. টেম্পারেচার সেট পয়েন্টটা হচ্ছে আপনার ম্যানুয়াল ভাবে অ্যাডজাস্ট করার জন্য এখানে হচ্ছে আপনার স্লাইডিং মেকানিজম থাকতে হবে। এছাড়াও এখানে একটা পুশ বাটন থাকতে হবে, যেটা হচ্ছে আপনার সিলেক্টিং আফটার আওয়ার্স অপারেশন, যেটা আপনারা অপারেশন সিলেক্ট করতে পারবে, মানে আপনি কতক্ষণ ধরে অপারেশন করবেন এই আওয়ারলি যে অপারেশনের সিস্টেমটা আছে এটা পুশ বাটনের মাধ্যমে আপনি সিলেক্ট করতে পারবেন, এই ধরনের একটা অপশন থাকতে হবে। ওকে, নাম্বার 4 আসি। নাম্বার 4 হচ্ছে আপনার হোয়ার লোকাল ডিসপ্লে স্পেসিফাইড, যদি কোথাও কোনো লোকাল ডিসপ্লে প্রয়োজন হয় দেখানো হয় তাহলে হচ্ছে দ্য সেন্সর শ্যাল ইনকর্পোরেট আইদার এলসিডি অর এলইডি ডিসপ্লে ফর ভিউইং দ্য স্পেস টেম্পারেচার সেট পয়েন্ট অ্যান্ড আদার operator selectable parameters using built-in buttons. Okay, operator shall be able to adjust set point directly from the sensor. এখানে একটা বিল্ট ইন বটন থাকবে যেখানে হচ্ছে আপনার অপারেটর সরাসরি আপনার সেট পয়েন্ট সরাসরি সেন্সর থেকে সেট পয়েন্ট করতে পারবে। যেমন আপনার প্রয়োজন হলো আপনার এক নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রার প্রয়োজন, যেমন 23 ডিগ্রি কিংবা 22 ডিগ্রি আপনার সেন্টিগ্রেডের তাপমাত্রার প্রয়োজন, সেখানে আপনার এই সেট পয়েন্টটা সেন্সরের মাধ্যমে আপনারা সরাসরি মানে ম্যানুয়ালিভাবে সেট করে দিতে পারবেন। নাম্বার 5 হচ্ছে ডাক্ট টেম্পারেচার সেন্সর। নাম্বার 5 হচ্ছে ডাক্ট টেম্পারেচার সেন্সর শ্যাল ইনকর্পোরেট এ থার্মিস্টর bed embedded at the tip of a stainless SS tube, মানে stainless steel tube. Probe style duct sensor are usable in air handling application where the coil or duct area is less than 14 square feet.
এখানে বলছে যে কয়েল এবং ডাক্টের এরিয়া যদি হচ্ছে আপনার 14 স্কোয়ার ফিটের কম হয়, সেক্ষেত্রে আপনার প্রব স্টাইল ডাক্ট সেন্সর আর ইউজেবল ইন এয়ার হ্যান্ডলিং অ্যাপ্লিকেশন। মানে প্রব সিস্টেম যে হচ্ছে আপনার যে সেন্সর আছে, প্রব সিস্টেম সেন্সরটা হচ্ছে এটা ইউজেবল এই যদি আপনার লেস দেন 14 স্কোয়ার 14 স্কোয়ার ফিটের কম হয়, সেক্ষেত্রে এই প্রব স্টাইল আপনার স্টেনলেস স্টিল মানে এসএস টিউবের যে আপনার একটা সেন্সর পাওয়া যায়, সেই সেন্সরটা ইউজ করতে হবে। ওকে, নাম্বার 6 হচ্ছে averaging sensor shall be employed in ducts which are larger than 14 square feet. ওকে, এভারেজিং সেন্সর আপনার ইউজ করতে হবে যদি হচ্ছে ডাক্ট হচ্ছে 14 স্কোয়ার ফিটের হচ্ছে বেশি হয়। The averaging sensor tube must contain at least one thermostat for every 3 feet, মানে 3 ফিট অন্তর অন্তর এটা করে হচ্ছে থার্মিস্টর থাকবে উইথ এ মিনিমাম টিউব লেন্থ 12 ফিট, এবং এটার যে হচ্ছে মিনিমাম একটা টিউব লেন্থ থাকবে সেটা হচ্ছে আপনার 12 ফিট হবে। তারপর আসি হচ্ছে ইমার্শন সেন্সর। Immersion sensor shall be employed for measurement. Okay, দেখেন, immersion sensor shall be employed for measurement of temperature in all chilled and hot water application, as well as refrigerant applications. Thermal oils shall be base or stainless steel for non-corrosive fluids below 250 degree Fahrenheit and 30 series stainless steel for all other applications. এখানে বলছে যে ইমার্শন যে সেন্সরগুলো আছে সেগুলো আপনার টেম্পারেচার সবসময় আপনি চিল্ড ওয়াটার এবং হট ওয়াটারের ক্ষেত্রেই ব্যবহার করা হয়, এবং পাশাপাশি হচ্ছে রেফ্রিজারেন্টের যে অ্যাপ্লিকেশন আছে ফ্রিজ, তারপর হচ্ছে আপনার আরও যে কম্প্রেসারের বয়লার, এগুলোতে আপনার এই ইমার্শন সেন্সরটা বেশি ব্যবহার করা হয়। এখানে আপনার থার্মাল অয়েল শেল বি বেস ওর এখানকার ফ্লুইডের যে হচ্ছে আপনার সেটা বিলো হচ্ছে আপনার 250 ডিগ্রি ফারেনহাইটের নিচে হচ্ছে আপনার টেম্পারেচারে কাজ করে এটা। ওকে, নাম্বার 8, এ pneumatic signal shall not be allowed for sensing temperature. অ্যাকচুয়ালি হচ্ছে আপনার পিনোমেটিক যে আপনার সেন্সর আছে, সেই সেন্সরগুলো কখনোই আপনার টেম্পারেচার সেন্স করতে পারে না, এগুলো প্রেশার সেন্স করতে পারে। পিনোমেটিক আপনার পেনোমেটিক যে ভাল্বগুলো আছে, কিংবা হচ্ছে পেনোমেটিক অনেক ধরনের ভাল্ব আছে, সেই পেনোমেটিক, তারপর পেনোমেটিক অ্যাকচুয়েটরও কিছু আছে। তো এই অ্যাকচুয়েটরের ভাল্বগুলো কখনোই আপনি টেম্পারেচার সেন্সিং করতে পারবে না। তো যে কারণে আপনার এই যদি কোনো পেনোমেটিকে আপনার টেম্পারেচার সেন্সর মানে টেম্পারেচার থার্মোস্ট্যাট থাকে, সেক্ষেত্রে এটা আপনার এখানে ব্যবহার করা যাবে না, মানে বিএমএস সিস্টেমের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। বি, হিউমিডিটি সেন্সর। হিউমিডিটি সেন্সরের বিষয়ে বলা যায়, নাম্বার 1, হিউমিডিটি ডিভাইসেস শ্যাল বি অ্যাকুরেট টু ±5% at full scale for space and ±3% for duct and other outside air application. এখানে বলছে যে আপনার যদি প্লাস হিউমিডিটি ডিভাইস মানে হিউমিডিটি সেন্সর যেটা আছে সেটা যদি আপনার আর ±5% অ্যাকুরেট হইতে হবে ফুল স্কেলের ক্ষেত্রে, এটা স্পেসের জন্য, এবং ±3% ফর ডাক্টের জন্য, ডাক্ট এবং আউটসাইড এয়ার অ্যাপ্লিকেশনের জন্য। Supplier shall be able to demonstrate that accuracy is NIST traceable. Okay, number 2 হচ্ছে as an option provide a handheld field calibration tool that both read the output of sensor and contains a reference sensor for ongoing calibration. ওকে, এখন আসি নাম্বার সি, প্রেশার সেন্সর। প্রেশার সেন্সরের ক্ষেত্রে বলা ভালো যে হচ্ছে আপনি প্রেশার সেন্সর এয়ার প্রেশার মেজারমেন্ট, নাম্বার 1 যেটা বলছে এয়ার প্রেশার মেজারমেন্ট অফ ইন দ্য রেঞ্জ অফ 0 to 10 ওয়াটার কলাম
uh, will be accurate to plus minus 1% using as a solid state sensing element. Acceptable manufacturing including modes, instrument and MEMAC. Number 2, differential pressure measurement of liquids or gas shall be accurate to plus minus 0.5% range. The housing shall be NEMA for rated. NEMA হচ্ছে আপনার একটা স্ট্যান্ডার্ড, এই রেটের অনুযায়ী হতে হবে হাউজিং। প্রেশার সেন্সর, আপনার অনেক ধরনের প্রেশার সেন্সর পাওয়া যায়, এগুলো সম্পর্কে আশা করি পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা করতে পারবো। প্রেশার সেন্সরগুলো কীভাবে কাজ করে, প্রতিটা সেন্সর কীভাবে কাজ করে, এই বিষয়ে প্রতিটা সেন্সরের জন্য আলাদা আলাদা ভিডিও থাকবে। আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যখন আমি এই ভিডিওগুলো আপলোড করব তা আপনারা সহজেই দেখতে পারবেন এবং আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। নাম্বার 4 মানে নাম্বার ডি হচ্ছে কারেন্ট অ্যান্ড কিলোওয়াট সেন্সর। Current status switch shall be used to monitor fans, pumps, motors, and electrical loads. Okay, current switches shall be available in solid and split core model and offer either a digital or an analog signal to automation system. Acceptable manufacturer is varies or approved equal. Number 2, measurement of these number 2, measurement of three-phase power shall be accomplished with a kilowatt or kilowatt hour transducer. This device shall utilize direct current transformer input to calculate the instantaneous value and a pulse output proportional to the energy uses kilowatt hour. Provides various model 600 power transducer or approved equal. এটা একটা মডেল দিছে প্রোভাইডের জন্য। মূলত হচ্ছে আপনার থ্রি ফেজ এটা আপনার যে ট্রান্সডিউসারগুলো আছে কারেন্ট সেন্সরের জন্য, সেগুলো আপনার হচ্ছে কিলোওয়াট ট্রান্সডিউসার, আর হচ্ছে এগুলো এই কারেন্ট ট্রান্সফার ইনপুট ক্যালকুলেট দ্য ইনস্ট্যান্টেনিয়াস ভ্যালু অফ কিলোওয়াট। কারেন্ট ট্রান্সফরমারগুলো হচ্ছে আপনার ক্যালকুলেট করে কিলোওয়াটের ভ্যালুটা এবং পালস আউটপুট প্রপোর্শনাল টু দ্য এনার্জি, এবং এটা যে আউটপুটটা দিবে সেটা হচ্ছে আপনার প্রপোর্শনাল সমানুপাতিক এনার্জির কিলোওয়াট আওয়ারের সমানুপাতিক। ই নাম্বার হচ্ছে ফ্লো সেন্সর। আমরা দেখি এখন ফ্লো সেন্সর দেখি। Flow sensor number 1 provide an insertion vortex flow meter for measurement of liquid, gas or steam flow in pipe size above 3 ইঞ্চি। 3 ইঞ্চির উপর যদি কোনো পাইপ সাইজ হয় তাহলে সেখানে আপনার vortex flow meter ফর মেজারমেন্টের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, নাম্বার 2, install the flow meter on an isolation valve to permit removal without process shutdown. ওকে, এখানে আপনার একটা হচ্ছে ফ্লো মিটার ওই ভালভের মধ্যে দেওয়া থাকে, আইসোলেশন ভালভের মধ্যে দেওয়া থাকে, যেটা আপনার উইথাউট প্রসেস শাটডাউন। সেন্সর শ্যাল বি ম্যানুফ্যাকচার্ড বাই ইমাকো অর approved equal। এই সেন্সরটা আপনার যে কোনো কোম্পানির হতে পারে, এটা শুধু ইমাকো না, এটা অনেক ধরনের কোম্পানিরও হতে পারে, তো এটা নিয়ে আপনার বলার কিছু নাই। নাম্বার 2 যেটা বলেছে, ইনস্টল দ্য ফ্লো মিটার অন আইসোলেশন ভালভ টু পারমিট রিমুভাল উইথাউট প্রসেস শাটডাউন। এটা হচ্ছে একটা আইসোলেশন ভালভ কিংবা সেটা বল ভালভ যেগুলো আমরা ব্যবহার করি আপনার ফ্লো অফ করার জন্য। এই ধরনের ছোট একটা বল ভালভ, যেটা হতে পারে 3/4 অথবা 1 ইঞ্চি অথবা হচ্ছে আপনার 1/2 ইঞ্চি, এই ধরনের বল ভালভ ইউজ করতে হবে মিটার কানেকশনের আগে, ফ্লো মিটার কানেকশনের আগে, যাতে হচ্ছে এটা ফুল প্রসেস শাটডাউন করার আগে না করেই আমরা হচ্ছে এই ফ্লো মিটারটা হচ্ছে ইউজ করতে পারি।
হচ্ছে নাম্বার এফ, কন্ট্রোল ভালভস। কন্ট্রোল ভালভস হচ্ছে যেটা বলা আছে, কন্ট্রোল ভালভস হচ্ছে আপনার নাম্বার ওয়ান হচ্ছে আপনার প্রোভাইড অটোমেটিক কন্ট্রোল ভালভ সুইটেবল ফর এ স্পেসিফাইড কন্ট্রোল মিডিয়া, steam, water or glycol. Provide valves which mate and match the material of the connected piping. Equipment control valve with the actuator of required input power type and control signal type to accuracy position the flow control element and provide sufficient force to achieve required leakage specification. কন্ট্রোল ভালভের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনার প্রোভাইড অটোমেটিক কন্ট্রোল ভালভ, আপনার অটোমেটিক কন্ট্রোল ভালভ হচ্ছে আপনার প্রোভাইড করতে হবে সুইটেবল আপনার কন্ট্রোল মিডিয়ার জন্য, যেটা হতে পারে হচ্ছে আপনার ওয়াটার হতে পারে, তারপর হচ্ছে স্টিম হতে পারে, গ্লাইকল হতে পারে। এবং এখানে আরেকটা কথা বলা আছে যে ইকুইপমেন্ট কন্ট্রোল ভালভ উইথ অ্যাকচুয়েটর এই কন্ট্রোল ভালভের সাথে হচ্ছে অটোমেটিক অ্যাকচুয়েটর থাকে, যে অ্যাকচুয়েটরটা আপনার ইনপুট পাওয়ারের উপর ডিপেন্ড করে, এটা হচ্ছে এসিও হতে পারে, ডিসিও হতে পারে। এবং কন্ট্রোল সিগন্যাল টাইপ, অ্যাকুরেসি, প্রিসিশন, পজিশন। তারপর এই আপনার অ্যাকচুয়েটরগুলো হচ্ছে আপনার তিন ধরনের মানে কাজ করবে হচ্ছে আপনার শাট অফ, শাট অন, আর হচ্ছে আপনার মিডল পজিশন হচ্ছে মিডিয়াম পজিশন। এটা ডিপেন্ড করবে হচ্ছে ফ্লো কতটুকু লাগবে সেটা হচ্ছে সেন্সিং এর উপরে এবং সিগন্যাল এইটার উপর ডিপেন্ড করে হচ্ছে এই অ্যাকচুয়েটরগুলো সিগন্যাল পাঠাবে, ওই অনুযায়ী হচ্ছে আপনার মোটর যেটা থাকবে অ্যাকচুয়েটরের মধ্যে, সেই মোটরটা হচ্ছে আপনার ওইটার পজিশন ঠিক করে দিবে, যে আপনার ভালভের ভিতরে যে আপনার ভালভের যে পজিশনটা আছে সেই পজিশনটা ঠিক করে দিবে। এবং এটা দেখতে হবে অবশ্যই লিকেজ স্পেসিফিকেশন, যেন স্ট্যান্ডার্ড লিকেজ স্পেসিফিকেশন থাকে। নাম্বার টু হচ্ছে নাম্বার টুতে বলা হচ্ছে কন্ট্রোল ভালভ শ্যাল মিট দ্য হিটিং অ্যান্ড কুলিং লোড স্পেসিফাইড and close off against the differential pressure condition within the application. Okay, এখানে আপনার একটা কন্ডিশনের কথা বলা হয়েছে, যেন হচ্ছে আপনার যদি ডিফারেন্সিয়াল প্রেসার কন্ডিশনের মধ্যে এই ভালভটা অফ অবস্থায় কাজ করবে, এই ধরনের একটা ভালভের কথা বলা হয়েছে। তারপর হচ্ছে ভালভ শুড বি সাইজড টু অপারেট অ্যাকুরেটলি অ্যান্ড উইথ স্টেবিলিটি ফ্রম 10 to 100% of maximum design flow. এখানে হচ্ছে ভালভ শুড বি সাইজড টু অপারেট, ভালভটা এমনভাবে মানে এমন সাইজের হইতে হবে এবং অপারেট করতে হবে যেন অ্যাকুরেটলি স্টেবিলিটি থাকে, ওটা হচ্ছে আপনার যে স্টেবিলিটি আছে ভালভের সেটা যেন থাকে ম্যাক্সিমাম ডিজাইন ফ্লো এর ক্ষেত্রে 10 to 100%। ওকে, নাম্বার 3 হচ্ছে আপনার ট্রিম ম্যাটেরিয়াল। Trim materials shall be stainless steel for steam and high differential pressure application. Number 4 হচ্ছে Number 4 হচ্ছে electric actuation should be provided on all terminal unit reheat application. রিহিট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে টার্মিনাল ইউনিটে হচ্ছে আপনার ইলেকট্রিক অ্যাকচুয়েশন অবশ্যই প্রোভাইড করতে হবে। জি, ড্যাম্পার্স। এই ড্যাম্পার্সগুলো আসলে লাগানো হয় আপনার ভলিউম কন্ট্রোল ড্যাম্পার হতে পারে, তারপর হচ্ছে আপনার ফায়ার ড্যাম্পার হতে পারে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ড্যাম্পার থাকে যেগুলো আপনার ম্যানুয়াল কন্ট্রোল হয়, আর কিছু কিছু ড্যাম্পার থাকে যেগুলো আপনার অ্যাকচুয়েটর লাগানো থাকে। তো এখানে অটোমেশন সিস্টেম কিংবা হচ্ছে বিএমএস সিস্টেমের ক্ষেত্রে প্রতিটা ড্যাম্পারের সাথেই আপনার মোটর লাগানো থাকবে, যেটাতে আপনার অ্যাকচুয়েটর লাগানো থাকবে এক কথায় মোটরের মতোই, যেটা দিয়ে আপনার ড্যাম্পারের হচ্ছে ক্লোজ এবং ওপেন মানে এয়ার ফ্লো ড্যাম্পারের ভিতরে দিয়ে যে এয়ার ফ্লো হয় সেটা আপনি কন্ট্রোল করা যায়। যেমন হচ্ছে নাম্বার 1 আমরা ড্যাম্পারের ক্ষেত্রে দেখি,
ড্যাম্পারের ক্ষেত্রে হচ্ছে নাম্বার 1 যেটা বলছে, automatic damper furnished by the building automation contractor shall be single or multiple blades are required. আর আপনারা জানেন যে এই ড্যাম্পারগুলো যদি আপনার সাইজে ছোট হয় তাহলে সিঙ্গেল ব্লেডের হয়, আর যদি হচ্ছে সাইজে অনেক বড় হয়ে যায় তাহলে আপনার মাল্টিপল ব্লেডের হয়ে থাকে। ড্যাম্পার আর টু বি ইনস্টলড বাই দ্য HVAC contractor under the supervision of bus contractor. HVAC contractor হচ্ছে বাস কন্ট্রাক্টর, এগুলো সম্পর্কে পরে আলোচনা করব। এখনই বলে নিই, HVAC কন্ট্রাক্টর মানে হচ্ছে যারা HVAC হচ্ছে ইনস্টলেশনের কাজ করে, এবং বাস কন্ট্রাক্টর বলতে এখানে বোঝানো হয়েছে যারা হচ্ছে BMS সিস্টেমের কাজ করতেছে। অল ব্ল্যাঙ্ক অফ plates and conversion necessary to install smaller than duct size dampers are the responsibility of the steel metal contractor, sheet metal contractor. Okay. এখানে হচ্ছে আপনি বলছে যে স্মলার দেন ডাক সাইজ আচ্ছা আর দ্য রেসপন্সিবল, এটা সাধারণত হয়েই থাকে, এটা বলা লাগে না, কারণ আপনার যদি সিঙ্গেল ব্লেডেরও হয় কিংবা ডাবল ব্লেডেরও হয় এই এটার সাইজ হবে অবশ্যই ডাক্টের সাইজের থেকে কম হয় একটু। তারপরেও এটা হচ্ছে বলছে রেসপন্সিবল ফর শিট মেটাল কন্ডাক্টর, মানে হচ্ছে যারা ডাক্টিংয়ের কাজ করে তাদের রেসপন্সিবিলিটি, যদি আপনার ডাক্টের সাইজ হচ্ছে বড় হয়ে মানে ছোট হয়ে যায় তাহলে এটা হচ্ছে তাদের রেসপন্সিবিলিটি হবে। ওকে, নাম্বার 2 এ যেটা বলা আছে সেটা হচ্ছে ড্যাম্পার ফ্রেম আর টু বি কনস্ট্রাক্টেড অফ 13 gauge galvanized sheet steel mechanically joined with leakage concealed in the side channel to eliminate noise as friction, compressible stainless steel side seal and axial or bronze, acetal or bronze bearing shall also be provided. এখানে হচ্ছে আপনার ড্যাম্পারের জন্য অনেক কিছুই বলছে, যেমন হচ্ছে ড্যাম্পারের যে ফ্রেমটা আছে সেটা হচ্ছে আপনার 13 কেজি হচ্ছে আপনার গ্যালভানাইজ স্টিল শিটের হবে, এবং মেকানিক্যালি লিঙ্ক হবে, এটা হচ্ছে লিঙ্কেজ হচ্ছে কনসিল্ড হবে। আচ্ছা, সাইড চ্যানেল এস্টিমেট নয়েজ ফ্রিকশন কনসিল্ড হবে, যেটা হচ্ছে আপনার সাইডের যে চ্যানেল আছে সেটা কোনোভাবেই হচ্ছে নয়েজ না হয়, ফ্রিকশনের কারণে বাতাস ফ্রিকশনের কারণে যেন নয়েজ না হয়, মানে ব্লেডগুলোর কথা বলা হচ্ছে। আর হচ্ছে আপনার কম্প্রেসিবল স্প্রিং স্টেনলেস, এখানে একটা আপনার স্প্রিং থাকবে, সাইড সিল থাকবে, তারপর হচ্ছে ব্রোঞ্জ অথবা হচ্ছে আপনার অ্যাক্সিয়াল হচ্ছে বেয়ারিং থাকবে, যেটাতে কোনোভাবে লিকেজ হবে না, এই ধরনের বেয়ারিং থাকবে। ওকে, তারপরে হচ্ছে নাম্বার থ্রিতে বলা হচ্ছে ড্যাম্পার ব্লেড উইথ শ্যাল নট এক্সিড 8 ইঞ্চ। আচ্ছা, ড্যাম্পার ব্লেডের যে হচ্ছে আপনার উইথ আছে সেটা কোনোভাবেই হচ্ছে 8 ইঞ্চের বেশি হবে না। ওকে, সিল অ্যান্ড 3 8-inch স্কোয়ার স্টিল জিঙ্ক প্লেটেড পিন আর রিকোয়ার্ড। ওকে, সিল থাকবে এবং 3 8-inch স্কোয়ার স্টিল জিঙ্ক প্লেটের হচ্ছে পিন থাকবে। ব্লেড রোটেশন ইজ টু বি প্যারালাল অর অপোজ অ্যাজ শো। আপনার হচ্ছে যে ব্লেডের যে রোটেশন আছে সেটা প্যারালালও হইতে পারে অথবা হচ্ছে অপোজিট হইতে পারে, এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনারা যে শিডিউলের মাল কিনতেছেন, মানে যে শিডিউলের ড্যাম্পার কিনতেছেন সেই শিডিউলের অনুযায়ী, অথবা হচ্ছে যে ধরনের ড্যাম্পার কিনতেছেন তার অনুযায়ী এই ব্লেডগুলো আপনার দুই ধরনেরই হইতে পারে, প্যারালালও হইতে পারে, অপোজিটও হইতে পারে। আপনারা দেখতে পারেন আমার একটা ভিডিও আছে আপনার এইটার উপরে, ভিসিডির উপরে, মানে ভলিউম কন্ট্রোল ড্যাম্পারের উপরে। এটা আপনার 2 ব্লেডের একটা ভলিউম কন্ট্রোল ড্যাম্পার ছিল, আপনারা চাইলে সেই ভিডিওটা খুঁজে দেখতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি উপরে। ফর হাই পারফরমেন্স অ্যাপ্লিকেশন 4 নম্বরে বলা আছে, 4 নম্বরে বলা হচ্ছে হাই পারফরমেন্স অ্যাপ্লিকেশন কন্ট্রোল ড্যাম্পার উইল মিট অর exceed the UL class 1 লিকেজ রেটিং। ওকে, এই ড্যাম্পার আপনার হচ্ছে UL ক্লাস 1 এর যে হচ্ছে আপনার লিকেজ রেটিং আছে সেই লিকেজ রেটিংকে আপনার মিট করতে পারবে, অথবা হচ্ছে এটার উপরে যেতে পারবে না। কন্ট্রোল অ্যান্ড স্মোক ড্যাম্পার শ্যাল বি
Ruskin and approved equal. বুঝতেই পারতেছেন কন্ট্রোল ড্যাম্পার শ্যাল বি রাস্কিন অ্যান্ড অ্যাপ্রুভ ইকুয়াল। নাম্বার 6 হচ্ছে provide opposite blade dampers for modulating application and parallel blade for two position control. আপনার এখানে বলছে যে প্রোভাইড অপোজিট ব্লেড হবে হচ্ছে আপনার মডুলেটিং অ্যাপ্লিকেশনের জন্য, এবং প্যারালাল ব্লেড হবে টু পজিশন কন্ট্রোলের জন্য। দুটো পজিশন কন্ট্রোল করার জন্য অবশ্যই মানে আপনার প্যারালাল ব্লেড ইউজ করতে হবে। মানে এখানে অলরেডি তারা বলে দিচ্ছে যে আপনার কোন ধরনের অ্যাপ্লিকেশনের জন্য কোন ধরনের ব্লেড ইউজ করবেন, অপোজিট ব্লেড ইউজ করবেন না হচ্ছে প্যারালাল ব্লেড ইউজ করবেন। আপনারা ভালো করে দেখেন। প্রোভাইড ব্লেড ড্যাম্পার্স ফর মডুলেটিং অ্যাপ্লিকেশনের জন্য আপনার হচ্ছে আপনার অপোজিট ব্লেড ইউজ করবেন, আর হচ্ছে প্যারালাল ব্লেড ফর পজিশন কন্ট্রোল। যদি কোথাও হচ্ছে পজিশন কন্ট্রোল করতে হয় তাহলে সেখানে অবশ্যই প্যারালাল ব্লেডের ড্যাম্পার ইউজ করবেন। এখন আসে হচ্ছে ড্যাম্পার অ্যাকচুয়েটর। ড্যাম্পার অ্যাকচুয়েটর হচ্ছে আপনার ড্যাম্পার অ্যাকচুয়েটর নাম্বার 1 যেটা বলা আছে, damper actuator shall be electronic and shall be direct coupled over the shaft without the need for connecting linkage. এই ড্যাম্পার অ্যাকচুয়েটরটা অবশ্যই ইলেকট্রনিক হতে হবে। shall be direct coupled over the shaft, মানে আর হচ্ছে আপনার সরাসরি হচ্ছে কাপল থাকবে শ্যাফটের সাথে, পুরো শ্যাফটের সাথে, এবং উইদাউট দ্য নিড ফর কানেক্টিং লিঙ্কেজ ছাড়া এটা কানেক্টেড থাকবে। The actuator shall have electronic overload circuitry to prevent damage. Actuator shall be electronic overloaded circuit থাকবে to prevent damage যেন না হয় সেজন্য আপনার একটা ওভারলোড প্রোটেকশন থাকতে হবে। For power failure or safety application, an internal mechanical spring return mechanism shall be built into the actuator housing. Non-spring return actuator, এখানে হচ্ছে পাওয়ার ফেলার হচ্ছে সেফটি অ্যাপ্লিকেশন থাকবে ইন্টারনাল মেকানিজমের ভিতরে। তারপর হচ্ছে আপনার রিটার্ন মেকানিজম shall be built into actuator housing. Non-spring return actuator shall have an external manual gear release to allow positioning of the damper when the actuator is not powered. হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার নন অ্যাকচুয়েটিং স্প্রিং আছে, এখানে বলছে হচ্ছে আপনার নন স্প্রিং রিটার্ন অ্যাকচুয়েটর যেগুলো আছে সেগুলোতে আপনার শ্যাল হ্যাভ অ্যান এক্সটার্নাল ম্যানুয়াল গিয়ার, মানে হচ্ছে একটা এক্সটার্নাল ম্যানুয়াল গিয়ার থাকবে যেটা আপনার ড্যাম্পারের পজিশনটাকে হচ্ছে আপনার নির্দিষ্ট করে দিবে অ্যাকচুয়েটর পাওয়ার ছাড়াই। ওকে, তারপরে আসে হচ্ছে স্মোক ডিটেক্টর। স্মোক ডিটেক্টর সম্পর্কে মোটামুটি সবাই জানেন। স্মোক ডিটেক্টর এয়ার ডাক্ট স্মোক ডিটেক্টর শ্যাল বি বাই এয়ার প্রোডাক্ট and control and or approved equal. The detector shall operate at air velocity from 300 feet per minute to 4000 feet per minute. I mean FEM এর কথা বলছে। Velocity. The number 2, the smoke detector shall utilize a photoelectric detector head. মানে photoelectric যে ডিটেক্টর আছে সেই ডিটেক্টরগুলো ব্যবহার করতে বলছে। The housing shall permit mechanical installation without removal the detector cover. The housing shall permit mechanical installation without removal the মানে ডিটেক্টর কভার আর রিমুভ ছাড়াই হচ্ছে আপনার ইনস্টল করতে হবে, এই ধরনের হাউজিং থাকতে হবে। The detector shall be listed by underwrites laboratories and meet the requirement of UL 268A. অথবা আপনার স্মোক ডিটেক্টর সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে হচ্ছে আপনার NFPA গাইডলাইনটা পড়তে পারেন। আচ্ছা, এই স্মোক ডিটেক্টরের স্পেসিং সম্পর্কে, মানে
ইনস্টলেশন স্পেসিং সম্পর্কে একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা দেখতে পারেন চাইলে সেই ভিডিওটা। এখানে হচ্ছে আপনার কোন স্মোক ডিটেক্টরটা হচ্ছে কোন জায়গায় মানে কিভাবে মানে ইনস্টল করতে হবে সেটার উপরে দেওয়া আছে ভিডিওটা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওকে, লাস্ট যে আইটেম আছে সেটা হচ্ছে আপনার এয়ারফ্লো মেজারিং স্টেশন। এয়ারফ্লো মেজারিং স্টেশন হচ্ছে আপনার প্রোভাইড এ থার্মাল এয়ারফ্লো মেজারিং স্টেশন provide a thermal anemometer using instrument grade self-heated thermistor sensor and thermistor temperature sensor। হচ্ছে থার্মাল যে এনিওমিটার গুলো হচ্ছে আপনার সেন্সরের জন্য ইউজ করে, আচ্ছা এয়ারফ্লো মেজারিং এর জন্য ইউজ করে। এই এনিওমিটার গুলো হচ্ছে আপনার লাগবে এরকম সেলফ হিটেড থার্মোস্টর সেন্সর এবং উইথ থার্মোস্টর টেম্পারেচার সেন্সর। থার্মোস্টর আপনার সেন্সরও থাকবে এবং থার্মোস্টর টেম্পারেচার সেন্সর থাকবে। ওকে, নাম্বার 2 হচ্ছে দ্য ফ্লো স্টেশন শ্যাল অপারেট ওভার এ রেঞ্জ 0 to 500 feet per minute, sorry 500 না 5000 feet per minute with the accuracy of plus minus 2% over 500 feet per minute। এখানে বলছে যে হচ্ছে আপনার এটা রেঞ্জ হবে 0 থেকে 5000 ফিট পার মিনিট এবং যে অ্যাকুরেসি আছে সেটা হচ্ছে 2% হবে। যদি আপনার 500 এফপিএম ফিট পার মিনিটের উপরে চলে যায় তাহলে হচ্ছে আপনার 2% হবে এর অ্যাকুরেসি এবং প্লাস মাইনাস 10 ফিট পার মিনিট ফর রিডিং লেস দেন 500 ফিট, এবং যদি আপনার সেটা হচ্ছে আপনার 500 ফিটের নিচে হয়, 500 ফিট পার মিনিটের নিচে হয়, তাহলে 10% প্লাস মাইনাস হবে ফিট পার মিনিটে। আর নাম্বার 3 হচ্ছে দ্য আউটপুট সিগন্যাল শ্যাল বি লিনিয়ার উইথ ফিল্ড সিলেক্টেবল রেঞ্জ ইনক্লুডিং 0 থেকে 5 ভোল্ট ডিসি এবং অথবা হচ্ছে 0 থেকে 10 ভোল্ট ডিসি অ্যান্ড 4 থেকে 20 মিলি অ্যাম্পিয়ারের ভিতরে। এটা হচ্ছে আপনার আউটপুট সিগন্যাল শ্যাল বি লিনিয়ার অ্যান্ড উইথ ফিল্ড সিলেক্টেবল রেঞ্জ। এটা আপনার যে আউটপুট ভোল্টেজটা দিবে এয়ারফ্লো মেজারিং স্টেশন মানে এই নিউমিটারটা, সেটা হচ্ছে হইতে পারে হচ্ছে 0 থেকে 5 ভোল্ট ডিসি অথবা হচ্ছে 0 থেকে 10 ভোল্ট ডিসি কারেন্ট হচ্ছে আপনার 0 থেকে 4 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার। ওকে, মূলত এই ছিল হচ্ছে আজকের এই ভিডিওটিতে আপনার বিএমএস সিস্টেমের হচ্ছে ডিডিসি সেন্সরের যেসব সেন্সরগুলো আছে এবং এটার যে হার্ডওয়্যারগুলো আছে সেই হার্ডওয়্যারগুলোর সম্পর্কে বেসিক একটা ধারণা। যে এরপরে আমরা যে ভিডিওটা দেখবো সেটা হচ্ছে আপনার এটা ইনস্টলেশন ভিডিও, বা কীভাবে এই হার্ডওয়্যারগুলো ইনস্টলেশন করবেন, সেন্সরগুলো ইনস্টলেশন করবেন সেটার। ধন্যবাদ সবাইকে।